السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. قال কে যেমন ওখানে সেটিংটা করেছিল মাইকে এখানে বক্স ছিল বড় বড়। হ্যাঁ, দেখো একটু তার একটু কারণ করা হচ্ছে আছে আর রোজ জলসা করছে দিয়ে গলা বসে গেছে। সমস্ত তারিফ ও প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে। অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দরুদ ও সালাম বর্ষিত হোক মরুর দুলাল মক্কার সর্দার মদিনার দাসদার ভাইবীর সংবাদদাতা ভবিষ্যৎ বক্তা আনিসুল গরিবীন সৈয়দুল মুরসালিন খাতিমুন নবিয়্যিন শফিউল মুজনবীন আকর মাওলা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি ধারাবাহিক দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার প্রাণ খুলে ভক্তি ভরে মধুর সুরে দরুদের বাণী শ্রবণ করো। আল্লাহুম্মা সাল্লি আলা سيدنا مولانا محمد صلوا على محمد صلوا على মরুর পরে ওগো মায়ামিনার যেথাই ধাম আরবের বুকে মরুর পরে ওগো মায়ামিনার যেথাই ধাম খোদার করুণা কৌশার বরসে পরে বার বলগল হলা দিকমালহি কশফত জাবি জমালহি হসনত জমি خصاله صلوا عليه وآله سلموا تسليما كثيرا كثيرا. معزز السامعين الكرام، خطبتي مسنونة پر جي آيت كريمة تلاوت قريشي قرآن المجيد والفرقان الحميد থেকে
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. معزز سامعین کرام، اللہ رب العالمین تار پریو حبیب جناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم کے بولچے ہے حبیب اپنی بولے دو قل اپنی بولون ان کنتم تحبون اللہ جدی تمرا اللہ ساتھ محبت کرتے چاہو ایک کتھا ہے اللہ جدی بھلو باشا پیتے چاہو اللہ کے جدی راضی کرتے چاہو تاہلے آر کونو راستہ نائے فتح بیونی اپنی بولون جنو امار اتباع کرو امار تابع داری کرو یا رسول اللہ یا حبیب اللہ اگو اللہ نبی کل کائنا تیر نبی رحمت للعالمین نبی نبی گو اپنار اتباع کربو اپنار تابداری کربو اپنار دروازے آسبو تو ایمون کی پابو اپنار جدی اتباع کری اپنار جدی تابداری کری اپنار جدی انو شرم انو کرم کرے چلی تاہلے کی پابو دکھون امار نبی والے اللہ پاک بولے چلیو حبیبکم اللہ اللہ تمہار پتی راضی ہوئے جابی ایم حملہ اگو اللہ نبی اللہ تو قہر اللہ تو جبار اللہ تو قہری آچے جبار ہوا چھے ام گنگ امرا گنگار خطکار شیعکار پاپی تاپی بندہ اگو نبی گو اپنا کے جو دی بھالو آسی اپنا جو دی پران پیلو ہوئے جائی اپنا نبی جو دی امینی جے کے قربان کر دی تاہولے کی کچوئی نام بابو اللہ نبی والے اللہ رب العالمین خوشنا کرچین یحبیبکم اللہ اللہ تو تمہار پتی راضی ہوئے جابین تار پڑھو ویغفر لکم زنوبکم واللہ غفور الرحیم اللہ رب العالمین تمہار شمست آگر پیچھے گناہ گلو کے معاف کرے دے بین ایوام اللہ جانو تمہیں اللہ کہار بن جببر ساتھ ساتھ اللہ واللہ غفور رحیم یعنی اللہ مہربان گناہ معاف کرنے والا کرو اللہ پاک چان پرتکٹا مانوش ایمون کی ایک جو نمازی نماز پڑھے کسیر کارونے اللہ کے راضی قرار جننے ایک جن حاجی کبا شریف تواف کرے حج کرتے جان کسیر جننے اللہ کے راضی قرار جننے ایک جن قاری قرآن تلاوت کری کسیر جننے اللہ کے راضی قرار جننے ایک جن عابد سارا رات عبادت کری کسیر جننے اللہ کے راضی قرار جننے ایک جن عالم ایک جن علم دین اسلام سکھا دائی کسیر کرونے اللہ کے راضی قرار کرونے حضرت ابو بکر اللہ کے راضی قرار کرونے حضرت عمر اللہ کے راضی قرار کرونے حضرت خواجہ معین الدین چشتی حسن اللہ کے راضی قرار جننے بڑو پیر غوث اعظم اللہ کے راضی قرار جننے یعنی ای پرتھویر ایک ایکٹا جنیس ایک ایکٹا مخلوق ایک ایکٹا مانب جاتی سبائی چاہے اللہ کے راضی کرتے سبائی چاہے جنو اللہ راضی ہوئے جائے اللہ جنو راضی ہوئے جائے کنتو اللہ رب العالمین بلچن پورو دنیا چاہے اما کے راضی کرتے اور امی اللہ چاہے امار محمد رسول اللہ کے راضی کرتے اوہ جن اللہ رب العالمین قرآن کریمیر مدد بلن وَلَا يُوْتِكَ رَبُّكَ فَتَرُضَى اے حبیب امی تمہاکے انقریب یعنی امی تمہاکے ایتو دیبو کی تمہیں راضی ہوئے جابی اے بار بولون اللہ نبی کے کوتو دیبین ان نبی کوتو لیے راضی ہوئے ہاں پین والا ملہ وہ سے حساب لگا چھے جہ اللہ نبی کے کوتو دیلو ان نبی کوتو تے راضی ہوئے تارہ حساب و کتاب مدھے لے گیا چھے بھائی آمد اللہ قدرتی کارخانائی کونو جنیشے کونی نائی
অপরন্ত জিনিস আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছে এই সব নিয়ামত আমরা যদি গুনতে শুরু করি আমরা গুনেও সমার করতে পারবো না তাহলে আল্লাহ তার প্রিয় মাহবুব আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীকে আল্লাহ কত দিয়েছেন আর কততে রাজি হবেন একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলই জানে আয়াত দ্বারা বোঝা গেল আমরাকে নবীর প্রতি ভালোবাসা রাখতে হবে শুধু নামাজ পড়লে হবে না শুধু রোজা রাখলে হবে না নামাজ পড়ে যদি মাথার পেশানিতে কালো ঘটটা ফেলে দাও বাবারি নবীর ভালোবাসা যদি না থাকে তোমার নামাজ তোমার মুখে ঘুরে মেরে দেওয়া হবে আজ যদি বলা হয় এটা জশনে ঈদ মিলাদুন্নবী নবীর জন্মদিবস আর আজ এই নবীর জন্মদিবসকে কেন্দ্র করে যখন আলেম উলামারা একটু জশন করে খুশি মানায় ঈদ মানায় তখন কিছু নাম নেহাত উলামা তারা বলে নাকি বিদাত আর শিরিকের ফতোয়া লাগিয়ে বেড়ায় যে নবীর জন্মদিবস মানা বিদাত নবীর জশনে জুলুস মানা বিদাত এই সব বিদাত বিদাত করে তাদের অন্তর এমন কালো শিয়া পড়ে গেছে আল্লাহ তাদের অন্তরে এমন মোহর মেরে দিয়েছে তারা কোনোদিনও হিদায়াত পাবে না নবীর সাথে দুশ্মনী করো কিন্তু বেয়াদবি করো না কারণ দুশ্মনী হযরতে উমরে ফারুক করেছেন বেয়াদবি করেননি ঈমান নসিব হয়েছে দুশ্মনী আবু জেহেল করেছে কিন্তু বেয়াদবিও করেছে কিন্তু ঈমান নসিব হয়নি আবু সুফিয়ান নবীর সাথে দুশ্মনী করেছে কিন্তু বেয়াদবি করেনি আবু সুফিয়ানের ঈমান নসিব হয়েছে সুবহানাল্লাহ ওয়ালিদ বিন মুয়াইয়া নবীর দুশমন কিন্তু বেয়াদবি করেছে নবীর সাথে গুস্তাখি করেছে নবীর সাথে তার জন্য তার ঈমান নসিব হয়নি ভাইরা আমার আমরা জান্নাত দেখিনি জাহান্নাম দেখিনি আমরা আল্লাহর আযাব দেখিনি পুলিশরা দেখিনি আল্লাহর কাহারিয়াত দেখিনি আল্লাহর জাবারুত দেখিনি কিন্তু তবু আমরা আল্লাহকে ভয় করে নবীর প্রতি মহব্বত রেখে নবীর ভালোবাসা রেখে আমরা নামাজ পড়ি ইবাদত উপাসনা করি আল্লাহকে আল্লাহর জাহান্নামে আল্লাহর জাহান্নামের আগুনের ভয় করে আমরা আল্লাহর ইবাদত উপাসনাই করে আছি আমাদের চাল চরিত্র ঢং সব নবীর শরীয়ত মোতাবেক আমরা চালাবার চেষ্টা করি কারণ আমরা ভয় করি মারার পরে পরকালে যেন আমার ঠিকানা জাহান্নাম না হয়ে যায় যেন পুলিশের পার হওয়ার কালীন যেন কেটে যেন দোজকের আগুনের উপরে যেন পড়ে না যায় ওই জন্য আমরা চুরি করি না ডাকাতি করি না কারো সাথে জুলুম করি না অত্যাচার করি না ফাসাদ করি না ফিতনা করি না মারামারি কাটাকাটিতে অংশ নিই না আমরা আল্লাহর ইবাদত উপাসনা করি নিজের সংসার চালাবার জন্য হালাল রুজি নসিব করার চেষ্টা করি যেন আমরা আমাদের যেন হালাল রুজি রুজি যেন নসিব হয় এর ফিকিরে আমরা থাকি কিন্তু ইবলিস শয়তান সে তো আল্লাহর আযাব দেখে আছে আল্লাহর জাহান্নাম দেখেছে আল্লাহর জান্নাত দেখেছে আল্লাহর আযাব দেখেছে পুলসিরাত দেখেছে হাসান নফের দেখেছে এত দেখার পরেও তার ঈমান নসিব হয় না তার অন্তরে ভয় জন্মায় না যে কাল পরকালে যদি আমি মরে যাই মরার পরে আল্লাহ আমার ঠিকানা ওই জাহান্নামে দিয়ে দিবে যে জাহান্নাম আমি নিজের চোখে দেখে এসেছি এই ভয়টা কেন হয় না কেন ঈমান নসিব হয় না জানেন কারণ ওই বেলাদার এই ইবলিস শয়তান একটা ফারিস্তাদের সর্দার ছিল ফারিস্তাদের মাস্টার ছিল ফারিস্তাদেরকে লেখা পড়া শিখাতো বক্তব্য শোনাতো জান্নাতের কোথাও কোনো জায়গায় তার জন্য মানা ছিল না যেখানে খুশি সেখানে চলে যেত যা ইচ্ছা তাই খেয়ে নিত যা যেই বিল্ডিং এ যেত সেই বিল্ডিং এ ঢুকে যেত এক ফারিস্তা হাজার সত্তর হাজার ফারিস্তা পা টিপত সত্তর হাজার ফারিস্তা হাত টিপত কেউ মাথা টিপত কেউ চোখের ভুরু টিপত কেউ পাঙ্খা ঝুলিয়ে ওই ইবলিসকে হাওয়া করত কিন্তু ইবলিস নবীর দুশ্মনের সাথে সাথে নবীর সাথে বেয়াদবি করেছে তার কারণে আল্লাহ তার অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছে যে ইবলিস কোনোদিনও ঈমান আনতে পারবে না কারণ ইবলিস যদি এখনো তোবা করে
তার তওবা ক্ষমা হয়ে যাবে আল্লাহ তার সব গুনাহ maaf করে দেবে আবার তাকে ফেরেশতাদের সরদার বানিয়ে দিতে পারে কিন্তু কেন তার নসিবে হেদায়েত দেয় না জানেন ইবলিস নবীর দুশমনের সাথে সাথে নবীর সাথে বেয়াদবি করেছিল তাহলে এই দুই টাকার মলবিগালা যারা নবীর গোস্তাকি করে নবীর জাসনে জুলুসকে বিদআত বলে নবীর জন্মদিনকে বিদআত বলে এদের অবস্থাটা কি হবে এবার চিন্তা করুন আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ওয়া মিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন নবী গো কিছু লোক আছে যারা বলবে আমরা পরকালের উপর ঈমান নিয়ে এসেছি আমরা আল্লাহর উপর ঈমান নিয়ে এসেছি আমরা কোরআনের উপর ঈমান নিয়ে এসেছি আমরা জান্নাতের উপর ঈমান নিয়ে এসেছি আমরা জাহান্নামের উপর ঈমান নিয়ে এসেছি আমরা কিয়ামতের উপর ঈমান নিয়ে এসেছি আমরা কবরের উপর ঈমান নিয়ে এসেছি আমরা ঈমানদার কিন্তু হে নবী ওয়া মা হুম বিমুমিনিন তারা মুমিন নয় এ বাবা কেমন প্রশ্ন আখিরাতের উপর ঈমান নিয়ে আসলো নামাজ পড়লো রোজা রাখলো হজ করলো যাকাত দিলো জান্নাতের উপর ঈমান নিয়ে আসলো জাহান্নামের উপর ঈমান নিয়ে আসলো আল্লাহর উপর ঈমান নিয়ে আসলো কোরআনের উপর ঈমান নিয়ে আসলো সারা সারা দিন কোরআন তেলাওয়াত করছে নামাজ এত পড়ছে কি মাথার মধ্যে ঘটটা পড়ে যাচ্ছে যা দেখে আমরা নিজেকে লজ্জা বোধ করি হাইলে আমরা আলিম তারা কত বড় নামাজি এত সুন্দর নামাজি নামাজ একত্র কাজা নাই তাহাজ্জুদ কাজা নাই এত নামাজ পড়ছে তবুও তারা মুমিন নয় আল্লাহ এ আবার কেমন কথা নামাজ পড়ছে রোজা রাখছে হজ করছে যাকাত দিচ্ছে তারপরে তোমার উপরে ঈমান নিয়ে এসেছে তারপরে আখিরাতের উপরে ঈমান নিয়ে এসেছে তারপরে পরে কবরের উপরে ঈমান নিয়ে এসেছে সব কিছুর উপর তো ঈমান নিয়ে এসেছে কিন্তু কেন মুমিন নয় নবী গো এর প্রশ্নের উত্তর হচ্ছে এটাই তারা মুমিন নয় এই কারণে এই জান্নাতের ব্যাপারে যে বলেছে যে জান্নাত আছে তারা জান্নাতের উপরে এমন ঈমান নিয়ে এসেছে শক্ত ঈমান নিয়ে এসেছে জাহান্নামের কথা বলেছে কিন্তু জাহান্নামের উপরে শক্ত আকীদা এবং ঈমান নিয়ে এসেছে তারা পরকালের উপরে ঈমান নিয়ে এসেছে শক্তভাবে তারা নামাজ পড়েছে একেবারে শক্তভাবে কিন্তু নবী গো তার উপরে তারা ঈমান নিয়ে আসেনি যে বলেছে জান্নাত আছে জান্নাতের উপরে ঈমান নিয়ে এসেছে কিন্তু যে বলেছে তার উপরে ঈমান নিয়ে আসেনি বলেছে জাহান্নাম আছে জাহান্নামের উপরে ঈমান নিয়ে এসেছে কিন্তু যে বলেছে তার উপরে ঈমান নিয়ে আসেনি নবী গো আল্লাহ এক ওয়াহদাহু লা শারীকা লাহ তারা আল্লাহ এক উপরে ঈমান নিয়ে এসেছে কিন্তু যে বলেছে আল্লাহ এক তার উপরে ঈমান নিয়ে আসেনি নবী গো এরা পরকালের উপরে ঈমান নিয়ে এসেছে কিন্তু পরকালের কথা যিনি বলেছেন তার উপরে ঈমান নিয়ে আসেনি ইয়ানি এই নাজায়ে নালায়েক এই সব বেবকুফ এরা এমন তারা মুনাফিক যে তারা নবীর সব কথার উপরে ঈমান নিয়ে এসেছে কিন্তু নবীর উপরে ঈমান নিয়ে আসেনি তাহলে আরে বেবকুফ যিনি বলেছেন জান্নাতের কথা আল্লাহর কথা কোরআনের কথা হাদিসের কথা নামাজের কথা রোজার কথা হজের কথা তার উপরে তুমি ঈমান নিয়ে আসলে না আর ঈমান নিয়ে এসেছো তো কার সব জিনিসের উপরে ঈমান নিয়ে এসেছো কিন্তু যিনি তোমাদেরকে বলেছে দিনার প্রতি ঈমান নাই তোমাদের বলছো জশনে জুলুস মানা বিদাত নবীর জন্মদিন মানা বিদাত নবীর জুলুস করা বিদাত নবীর মিলাদ করা বিদাত তোমরা বিদাত বিদাত করে গেছো তোমরা মুনাফিকের দল তোমরা মুমিনের দল না ওমা হুম বিমুমিনিন হে নবী এরা মুমিন হতেই পারে না কারণ এরা তোমাকে ছেড়ে ঈমান নিয়ে এসেছে আর তোমাকে ছেড়ে যারা ঈমান নিয়ে আসবে তারা আল্লাহকে রাজি করতে পারবে না একটা বাবা ছোট্ট ঘটনা শোনায় আপনারা বুঝতে পারবেন নবীর মহব্বত কেমন নবীর ভালোবাসা কেমন আমার নবীর দরবারে মজমুয়া লেগে থাকতো নবী তাকরির করতেন নবী ওয়াজ করতেন মসজিদে নববীর ভিতরে আমার নবীর মাহফিল লেগে থাকতো আমার নবী হাদিস শিক্ষা দিতেন কোরআনের আয়াতের শিক্ষা দিতেন এমত অবস্থায় ওই ওই সময় মসজিদে নববীর বাইরে দরওয়াজাতে একটা ছোট্ট সন্তান একটা প্রায় যুবক
বয়সের ছেলে 18 থেকে 20 বছর বয়সের ছেলে সে দাঁড়িয়ে থাকতো সেখানে বুকের উপরে আমার নবীর জুতা মুবারক ইয়ানি নালায় মুবারক নিয়ে এইভাবে দাঁড়িয়ে থাকতো আমার নবী যতক্ষণ মসজিদের নববীর ভিতরে ওয়াজ করতেন আমার নবী যতক্ষণ মসজিদের নববীর ভিতরে খিতাব করতেন ততক্ষণ ওই বান্দা ওই ইহুদির বা গহিদুর ছেলে জুতোকে বুকে করে আটলে নিয়ে থাকতো আর যদি আমাদের পীর সাহেব আসে আর ওই পীর সাহেবের যারা হেড অফ দ্য ডিপার্টমেন্টে আছে তারা কিভাবে পীর সাহেবের খিদমত করে জানেন ওই পীর সাহেবের জুতাটাকে উঠাবে তারপরে এইভাবে ঝাড়বে ধুলাগালা ঝাড়ার পরে এইভাবে পিছন দিকে নিবে যেন আগে তার জামা খারাপ না হয় আর পীর সাহেবের সাথে যেন কোনো বেয়াদবিও না হয় ইয়ানি ওই নেতাগিরিটাও যেন না যায় আর খিদমতগিরিটাও যেন না যায় কিন্তু ওই ইহুদির সন্তান সে নবীর মর্যাদা কেমন পেল আমার নবী হুজরা থেকে বেরিয়ে আসছেন বাহির থেকে চলে আসছেন জুতা মুবারক খুললেন সঙ্গে সঙ্গে ইহুদির সন্তান ওই জুতাকে তুলে ধুলা দেখলো না বালি দেখলো না এইভাবে বুকে চাপড়ে ধরে আমার নবীর ওয়াজ শুনছে বাহির থেকে আমার নবীর ওয়াজ শেষ হতো আর সঙ্গে সঙ্গে আমার নবী আসতো আবার জুতা মুবারক নবীর সামনে রেখে দিতেন ধুলাই দাগ হয়ে যেত ইহুদির বাপ ওই বাচ্চার বাপ বলতো বেটা এত জামাতে তোমরা ধুলা কেন নিয়ে আসছো বলে আব্বাজান এটা ধুলো নয় এটা মেশক আম্বারের চাইতে আমাকে খুশবু বেশি দেয় বলে ঠিক আছে আমি জানি তুমি মোহাম্মদ মুসলমানদের নবী মোহাম্মদের জুতো মুবারককে নিয়ে তুমি বুকে চাপড়ে ধরে থাকো আমি দেখেছি এই বলে যখন সে ইহুদি বললে বলে ঠিক আছে বাবা মানুষের পাঁচটা ভালো খিদমত করা ভালো তিনি নবী পয়গম্বর খিদমত করে কোনো কিছু বলার নাই এইভাবে ওই বান্দা 7 বছর ধরে আমার নবীর জুতা বুকে লাগিয়ে রেখেছে কিসের কারণে তার অন্তরে নবীর ভালোবাসা ছিল তার অন্তরে নবীর প্রেম ছিল তার অন্তরে নবীর আশিকানা ছিল নবীর টান ছিল কিন্তু সমাজতন্ত্রে সে ইসলাম কবুল করতে পারছিল না বাপের ভয়ে হোক সমাজের ভয়ে হোক ইসলাম কবুল করতে পারছিল না কিন্তু নবীর খিদমতে কমি দিচ্ছিল না হযরতে উমর ফারুক হযরতে আবু বকর সিদ্দিক বলেন ওগো আল্লাহর নবী আপনার খিদমত করছে এটা তো ইহুদির সন্তান সে তো মুসলমান নয় আমার নবী বলেন আবু বকর চুপ করো ওমর চুপ করো নবীর ভালোবাসা নবীর প্রেম যারা করে নবীর যদি নিজের জীবনের চাইতে যা তোমার নবীকে ভালোবাসবে এ ওমর তোমার জীবনের চাইতে তোমার মাল ধন দৌলত তোমার আওলাদ বিবি ভাল বাচ্চার চাইতে যদি তোমার অন্তরে নবীর বেশি ভালোবাসা না থাকে তাহলে তুমি মুমিন হতে পারবে না কারণ নবীর প্রেম নবীর ভালোবাসা যার অন্তরে এক দিল বরাবর যদি হাক্কানি মহব্বত সত্য মহব্বত থাকে আল্লাহ সেই বান্দাটাকে কোনোদিন বেঈমান হয়ে মরতে দেয় না বলে দেখো কিছুদিন হয়ে গেল ওই ছেলেটাকে আর দেখতে পাওয়া যায় না আবু বকর যে ছেলেটা মসজিদের দরওয়াজায় দাঁড়িয়ে থাকতো আমার জুতাটাকে বুকে করে নিয়ে দাঁড়িয়ে থাকতো কয়েকদিন হয়ে গেল ছেলেটাকে দেখতে পাচ্ছি না কেউ বললে হুজুর সে অসুস্থ হয়ে আছে সে শয্যায় আছে বিছানায় পড়ে আছে আল্লাহর নবী আর কোনো থামতি দ্বিধাবোধ করলেন না সঙ্গে সঙ্গে আবু বকরকে বললেন আবু বকর চলো তাড়াতাড়ি চলো সেই সন্তানটাকে আমি দেখতে যাব সে আমার খাদিমটাকে দেখতে যাব সে ইহুদির সন্তানটাকে দেখতে যাব আল্লাহর নবী রওনা দিলেন মসজিদে আর প্রবেশ করলেন না কোনো কাজের দিকে আর লক্ষ্য করলেন না আজকে যদি আমাদের পাড়া প্রতিবেশীতে কেউ অসুস্থ হয়ে যায় কেউ যদি বিমার হয়ে যায় তার না জানি কত গুণগান শুরু করে দেয় ওকে দেখতে যাব উ তো চোর ছিল ওকে দেখতে যাব উ তো আমাকে গেল দিয়েছিল ওকে দেখতে যাব উ তো আমাকে মেরে ছিল ওকে দেখতে যাব উ তো আমার অপমান করেছিল এইভাবে কত রকমের কথা বের করে আমরা নবীর সুন্নাত থেকে একটা বঞ্চিত থাকছি বাড়ির পাশে প্রতিবেশী হোক যেই কেউ হোক না কেন যতই বড় দুশ্মন হোক না কেন যখনই সে বিছানায় পড়ে যাবে যখন সে অসুস্থ পড়ে যাবে ইয়াদাতের জন্য তাকে দেখা করার জন্য যাওয়াটা হচ্ছে নবীর সুন্নাত
আমার নবী আর মসজিদে প্রবেশ করলেন না সঙ্গে সঙ্গে হাঁটতে লাগলেন আবু বকর সঙ্গে সঙ্গে হাঁটতে লাগলেন এইদিকে ইহুদি খবর পেয়েছে ইহুদি তোমার বাড়ি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসছে ইহুদি তখন কি করে তাড়াতাড়ি করে ঝাড়ু সাফা দিয়ে ঘর দুয়ার সব তাড়াতাড়ি পরিষ্কার করতে আরম্ভ করে দিল তারপর একটা চেয়ার সুন্দর করে মুছে তার সন্তানের কাছে রেখে দিল ওই ইহুদির কত মহব্বত ছিল আদব তার দেখে আদব দেখে এদাতকে আবার আপনাদের বাড়ি কারো বাড়ি এমনও বাড়ি আছে মলবি গেলে একজন বলে আরে মলিসাকে চাল দিয়ে না দেনা ভাই আরেকজন বলে হ্যাঁ ওরা বসে থেকে থেকে মুটিয়ে দিছে আবার কাছে আনতে বা ইয়ার কি ল ইয়ার কি মধ্যে আবার বিয়াদবি আছে একটা আলেম নায়েবে রাসূল রাসূলের বিয়াদবি করলে তোমার জান্নাত জাহান্নাম সবই তোমার বেকার হয়ে যাবে তোমার জীবনই বেকার নবীর সাথে বিয়াদবি করলে আবার আলেমের সাথে বিয়াদবি করলে হাদিসের মধ্যে আছে তোমার জন্মের হাদিসের মধ্যে আছে কারণ আলেমা হচ্ছে একজন নায়েবে রাসূল মানে রাসূলের কাজ করে বিরাদার এটা আমি বলছি না এটা হাদিসের মধ্যে হযরত তাকী রাহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে যে আলেম উলামাদেরকে গালি দেয় আফজাল তো যদি কোনো মানুষের অন্তরে মহব্বত থাকে নামাজের সাথে মহব্বত থাকে নবীর সাথে মহব্বত থাকে আল্লাহ রাসূলের সাথে তার চোখের সামনে যদি কোনো আলেম যতই বড় গুনাহ করুক না কেন তার জুবান থেকে আলেমের জন্য গালি বের হবে না মুআজ্জাজ সামাইন ইকরাম যাই হোক আল্লাহর নবী حضرت ابو بکر صدیق کے لیے যখন চলতে লাগলেন ابو بکر صدیق کے لیے যখন ইহুদির বাড়ি পৌঁছে গেলেন ইহুদি তখন তাড়াহুড়ো করে তড়ি ঘড়ি করে যা পারল পরিষ্কার করে একটা সুন্দর করে চেয়ার সাজিয়ে ওই ছেলের চোখের কাছে রেখে দিলেন যে আমার মুহাম্মদ মুসলমানদের নবী এখানে এসে বসবেন আদবের সহিত আমার নবী গেলেন যাওয়ার পরে ইহুদির বাড়িতে উঠে চেয়ারখানাকে সরিয়ে যেই বিছানার ওই তার খাদিম ওই ইহুদির সন্তান শুয়েছিল ওই বিছানার মধ্যে গিয়ে বসে পড়লো আর জিজ্ঞাসা করলেন কাইফা হালুকা তুমি কেমন আছো এই বলে যখন আমার নবীর দস্তে মুবারক যখন তার পিছানির মধ্যে রাখলেন আমার নবী টক করে হাত টানা সরিয়ে দিলেন আর সরার পরে আমার নবীর চেহারা মলিন হয়ে গেল আমার নবীর চেহারা উদাসীন হয়ে গেল আর সেই ইহুদির সন্তানের দিকে তাকিয়ে আমার নবী বলেন আ বাছা ধান পড়ে নাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই সন্তান ইহুদির একবার বাপের চেহারার দিকে তাকাই একবার নবীর চেহারার দিকে তাকাই আবার আমার নবী বললেন বাবা তাড়াতাড়ি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবার ওই ইহুদির সন্তান তার বাপের দিকে তাকাই আবার নবীর মুখ চেহারার দিকে তাকাই এইভাবে যখন তিনবার আমার নবী বললেন বাবা রে তাড়াতাড়ি করে তুমি কালেমাটা পড়ে নাও ইহুদির বাচ্চা যখন তৃতীয়বার যখন আমার নবীর চেহারা থেকে মুখ ফিরিয়ে তার বাপের চেহারার দিকে তাকাতে গেল বাপ তখন ঘটে উঠলেন বাপ তখন বলে উঠলেন বাবা রে তোমার নবী আমাদের নবী মুহাম্মদ যা বলছে তাই করো ওই ইহুদির সন্তান সঙ্গে সঙ্গে কলেমা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবার বলুন পাবজিরা আমার ওই ইহুদির সন্তান কি কলেম নামাজ পড়েছিল ওই ইহুদির সন্তান কি রোজা রেখেছিল ওই ইহুদির সন্তান কি হজ করেছিল ওই ইহুদির সন্তান 7 বছর ধরে আমার নবীর খিদমত করছিল কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চান না যে ওই ইহুদি যে আমার নবীর খিদমত করেছে আমার নবীর নালাই মুবারককে বুকে জড়িয়ে ধরে ঘন্টার ঘন্টা আধা আধা দিন পর্যন্ত দাঁড়িয়ে থেকেছে ওই সন্তানকে আমি ইহুদি ঘরে এই পরকালে নিয়ে আসবো না আমার নবীকে পাঠিয়ে দিয়ে কলমা নসিব করিয়ে দিলে আমার নবী বলেন আবু বকর রে আমি যেমনই ওই ইহুদির সন্তানের মাথায় যেমনই হাত রাখি মনে হলো যেন দোযখের আগুন তার মাথার উপরে নেমে পড়েছে
আজরাইল পাশে বসে আছে আমার অপেক্ষায় আছে নবীগো আল্লাহর তরফ থেকে হুকুম হয়েছে এই ইহুদির সন্তান যতক্ষণ না কলমা আপনার কাছে না পড়বে ততক্ষণ পর্যন্ত তার রূহটাকে কবজ করতে পারবো না আল্লাহর তরফ থেকে হুকুম হয়েছে আপনার সাথে মহব্বত রাখার কারণে আপনার সাথে ভালোবাসা রাখার কারণে আল্লাহ তার নসিবে কলমা নসিব করেছে তাকে ইমানদার বলে নসিবে তার রেখেছে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে হুকুম দিয়েছেন যে যতক্ষণ আমার নবী না আসে যতক্ষণ আমার নবী তাকে কলমা না পড়ায় ততক্ষণ পর্যন্ত তুমি তার রূহটাকে কবজ করবে না আল্লাহুম্মা